নমস্কার, প্রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটলের দোরমা। প্রথমে পটলের খোসাটাকে হালকা করে তুলে নিতে হবে। আমি এখানে যেভাবে তুলছি, পুরোপুরি তোলার দরকার নেই। পটলের খোসাটা চাকু দিয়ে হালকা হালকা করে তুলে নেব। এরপর পটলের মোটা দিকটা আমি চাকু দিয়ে একটুখানি কেটে বাদ দিয়ে দেব। এরপর চামচের সরু অংশটা মানে চামচের পেছন দিক দিয়ে পটলের পেছনটা হালকা হাতে বের করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। আমি এখানে যেভাবে বের করছি, তাহলে খুব সুন্দরভাবে পটলের পেছনটা বেরিয়ে যাবে। আবার পটল ফুটোও হবে না, আবার ফেটেও যাবে না। এরপর কড়াইয়ে সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে করলেই টেস্টটা বেশি হবে, চাইলে অন্য তেল দিয়েও করা যেতে পারে। তেল গরম হলে ধুয়ে রাখা পটল আমি দিয়ে ভেজে নেব। পটলটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে তুলে নিলেই হবে। হালকা ভেজেই ভালো মতো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর সরষের তেলটা কিছুটা তুলে রেখে ওই ভাজা পটলের তেলের মধ্যেই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর নারকেল বাটা দিয়ে দেব। এবার একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আঁচ কমিয়ে দিয়ে এর মধ্যে দেব স্বাদ অনুসারে লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এরপর একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দেব স্বাদ অনুসারে চিনি। চিনি দিলে একটু মিষ্টি স্বাদ হয়। এরপর এর মধ্যে দেব গ্রেট করে রাখা পনির। পনির না থাকলে পনিরের বদলে ছানা দিলেও চলবে, ছানা দিয়েও এটা করা যেতে পারে, কিন্তু আমি এখানে পনির গ্রেট করে দিয়েছি। এরপর তৈরি হয়ে গেছে পুর। পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে কিশমিশ কুচি দিয়ে মাখিয়ে নেব। ছোট কিশমিশ হলে কাটার দরকার নেই। এবার পুর তৈরি হয়ে গেছে। এবার ভাজা পটলের মধ্যে আমি পুরটা ভরে নেব। খুব সাবধানে ভরতে হবে যাতে পটলটা ফেটে যেন না যায়। একটু চেপে চেপেই ভরতে হবে আলতো হাতে। সব পটলের মধ্যে আমি এক এক করে পুর ভরে নেব। সব পটলের মধ্যে পুর ভরে তৈরি করে নেওয়া হয়েছে। এরপর কড়াইয়ে পটল ভাজার তেলই সামান্য একটু দেব। তারপর এর মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সামান্য জল দিয়ে একটু কষে নেব। এর মধ্যে দেব সামান্য স্বাদ অনুসারে লবণ, ফেটানো টক দই আর দেব এর মধ্যে পোস্ত আর চালমগজ বাটা। চাইলে এর মধ্যে কাজু বাটাও দেওয়া যেতে পারে। এরপর এর মধ্যে দেব ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর দেব স্বাদ অনুসারে চিনি। চিনিটা বাদ দেওয়া যেতে পারে, তবে চিনি দিলে স্বাদটা বেশি হয়। এবার ফুটে গেলে এর মধ্যে পুর ভরে রাখা পটলটা দিয়ে দেব। এক এক করে আস্তে আস্তে পটলগুলো দিতে হবে, আর আঁচ তুলে করলে হবে না। এবার একটা একটা করে আমি ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে পটলটা সেদ্ধ হয়ে যায় আর পুর যেন না বেরোয়। আঁচ তুলে দিয়ে করলে পুর বেরিয়ে যেতে পারে। এরপর পটল সেদ্ধ হয়ে গেলে তৈরি হয়ে যাবে পটলের দোরমা। এই রকম সহজ এবং সুস্বাদু সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এফবি এবং ইনস্টাগ্রামে আমার রান্না এবং রান্নার টিপস যদি ফলো করতে চান, তার লিংক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।